হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে যমুনা ব্র্যান্ডের 3টি মডেলের ফ্রিজ দেখাবো। তো একটি হচ্ছে 1150 এবং আরেকটি 12.5 এবং আরেকটি হচ্ছে 1750 ফ্রিজ। তো এখানে আসলে আপনারা উজ্জ্বল ভাইকে পেয়ে যাবেন, উজ্জ্বল ভাইকে আপনারা পেয়ে যাবেন। তো উজ্জ্বল ভাই ভালো আছেন? আচ্ছা, আমরা আজকে এই 3টি ফ্রিজের মডেল, এগুলোর দাম এবং এগুলোতে কী কী ফিচার রয়েছে এগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে জানাবো। তো প্রথমে আমরা যে ফ্রিজটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেড কালার একটি ফ্রিজ। তো এটি হচ্ছে 1150 একটি ফ্রিজ। তো এটা আমরা ডিপটা একটু দেখি। তো উপরে হচ্ছে ডিপ, আপনারা দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে ডিপ, একটি তাক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি তাক এবং দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই এখানে দেখে নেবেন, দেখে শুনে তারপরে আপনারা ফ্রিজগুলো কিনবেন। তো এগুলো হচ্ছে যমুনা ব্র্যান্ডের ফ্রিজ। তো ডিপ দেখানোর পরে এখানে আপনাদেরকে নর্মালটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে নর্মালটা আপনারা দুইটা তাক পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গ্লাসের, তাকগুলো হচ্ছে গ্লাসের এবং এখানে ভলিউম বাটন রয়েছে, আপনারা এখানে কমাইতে এবং বাড়াইতে পারবেন। ফ্রিজের পাওয়ার যেটা কমাইতে এবং বাড়াইতে পারবেন। এবং লাইট রয়েছে এখানে, আপনারা লাইট দেখতে পাচ্ছেন, লাইট রয়েছে এখানে। তো এছাড়াও নিচে একটি ভেজিটেবল কেস রয়েছে, আপনারা এখানে শাক সবজি রাখতে পারবেন, ভেজিটেবল কেস আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে দরজার মধ্যে আপনারা ডিম এবং লেবু জাতীয় যে কোনো কিছু আপনারা এখানে রাখতে পারবেন। এছাড়াও নিচে দিয়ে আপনারা পানির বোতল এখানে রাখতে পারবেন। এছাড়া সবগুলো ফ্রিজে আপনারা এই বরফের কেসগুলো দেওয়া থাকবে, আপনারা এগুলো দিয়ে বরফ বানাইতে পারেন। সবগুলো যমুনা ব্র্যান্ডের সবগুলো ফ্রিজেই এই বরফের কেসগুলো দেওয়া থাকবে এবং একটি চামচ দেওয়া থাকবে যেটিতে আপনারা বরফগুলো পরিষ্কার করতে পারবেন। তো আপনারা দরজাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 1150 মডেল একটি ফ্রিজ। তো একটু উপরের দিকে যদি আপনাদেরকে দেখাই, তো কালারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লকারটা দেখতে পারেন। এটি 65% এনার্জি সেভিং মোড এখানে দেওয়া আছে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এছাড়া আপনারা কম্প্রেসারে পেয়ে যাবেন 10 বছরের ওয়ারেন্টি। তো 10 বছরের ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন এই ফ্রিজটি, যমুনা ব্র্যান্ডের ফ্রিজ। তো এটির বর্তমান প্রাইস হচ্ছে 30,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 29,000 টাকা। যদি আপনারা আমার ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই আপনারা 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এইগুলোর কালার আপনারা অ্যাভেলেবল কালার পাবেন, আপনারা বর্তমানে ডিসপ্লে করা আছে রেড কালারটি আপনাদেরকে দেখানো হলো। তো এরপর আমরা দেখাবো আচ্ছা, আপনারা আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে যে অ্যাড্রেস দেওয়া আছে, যে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এখান থেকে যদি ফ্রিজ কেনেন তাহলে আপনারা হোম সার্ভিস পাবেন, আপনাদের বাসায় গিয়ে ফ্রিজগুলো দিয়ে আসা হবে। তো এরপরে আমরা যে ফ্রিজটি দেখবো, ফ্রি না, আচ্ছা, হোম সার্ভিসটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, আপনাদেরকে কোনো টাকা দিতে হবে, আপনারা ফ্রিতে হোম সার্ভিস পেয়ে যাবেন। তো এরপরে আমরা যে ফ্রিজটি দেখাবো, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে 12.5। তো এটির মডেল নাম্বার হচ্ছে CD266। আপনি এটি মডেল নাম্বারটি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পুরোটা গ্লাস, উপরে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা গ্লাস। তো পুরোটা গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন এবং এটিতে গ্লাস ডোর রয়েছে, ভেতরে যে ডিপ চেম্বার রয়েছে আপনারা গ্লাস ডোর পেয়ে যাবেন। তো উপরে হচ্ছে নর্মাল, এটি আপনারা উপরে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উপরে নর্মাল চেম্বার। এখানে পাওয়ার বাটন যে রয়েছে, এই পাওয়ার বাটনটি রয়েছে এবং এলইডি লাইট রয়েছে এখানে। তো এখানে 3টা আপনারা তাক পেয়ে যাবেন, এগুলো সবগুলো সম্পূর্ণ হচ্ছে গ্লাসের। তো 3টা আপনারা তাক পেয়ে যাবেন, 1টা 2টা 3টা, এবং নিচে একটি ড্রয়ার রয়েছে, ড্রয়ার আপনারা ভেজিটেবল বক্স রয়েছে, এটি আপনারা এখানে শাকসবজি সব কিছু রাখতে পারবেন। তো এরপর দরজার মধ্যে যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা ডিম বা লেবু জাতীয় সব কিছু এখানে রাখতে পারবেন। এছাড়াও এখানে বোতল বা সব কিছু এখানে আপনি ইচ্ছে মতো রাখতে পারবেন। তো আপনাদেরকে ফ্রিজের সাথে সবগুলো ফ্রিজের সাথে আপনারা একটি করে চামচ পাবেন বরফ পরিষ্কার করার জন্য, একটি করে চামচ পাবেন এবং 2টি করে বরফের কেস পাবেন। তো এরপরে আপনাদেরকে ডিপ চেম্বারটা যদি দেখায়, এটা হচ্ছে ডিপ নিচের দিকে। তো এটি ড্রয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এটা বক্স। তো ড্রয়ার সিস্টেম আপনারা দেখতে 3টা ড্রয়ার রয়েছে। এই 12.5 মডেলের ফ্রিজ আপনারা 3টা ড্রয়ার পেয়ে যাবেন, ডিপ চেম্বার 3টা ড্রয়ার পেয়ে যাবেন। আপনাদের মতো ইচ্ছে মতো আপনারা আলাদা সব কিছু রাখতে পারবেন। যাদের ড্রয়ার পছন্দ তারা ড্রয়ার মডেলটি নিতে পারেন, আর যাদের ড্রয়ার পছন্দ না তারা ড্রয়ার ছাড়াও পেয়ে যাবেন। এখানে আপনারা ড্রয়ার ছাড়াও এই মডেলের ফ্রিজটি পেয়ে যাবেন। তারপরে ড্রয়ারটি দেখাচ্ছি, ড্রয়ারটি হচ্ছে প্লাস্টিকের ড্রয়ার আপনারা দেখতে পাচ্ছেন, 3টা ড্রয়ার রয়েছে এখানে। তো ফ্রিজের উপরে একটু যদি দেখাই, এটা হচ্ছে গ্লাস। যে কালার আপনারা অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন, আপনারা এই ফ্রিজের অ্যাভেলেবল কালার আপনাদের যে কোনো কালার আপনারা এখান থেকে পছন্দ মতো নিতে পারেন। এগুলো উপরের মতো গ্লাস দেখতে পাচ্ছেন, ব্ল্যাক আছে, রেড আছে এবং বিভিন্ন কালার অপশনগুলো আছে, আপনারা আপনাদের পছন্দ মতো দেখে নিতে পারেন। আচ্ছা, এটির প্রাইস হচ্ছে 38,000 টাকা। তো 38,000 টাকা প্রাইস আছে এবং আমার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। 37,000 টাকা হলে ফ্রিজটি নিতে পারবেন।
তো এরপরে আমরা যদি দেখি এটি হচ্ছে যমুনা ব্র্যান্ডের কত সিফটি, এটি 17.5 সিফটি, 17.5 সিফটি একটি ফ্রিজ। এটি দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রিজটা হচ্ছে গ্রিন কালার একটি ফ্রিজ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট কম্প্রেসর, 10 বছরের গ্যারান্টি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 10 বছরের কম্প্রেসরের 10 বছরের গ্যারান্টি রয়েছে, এখানে ওয়ারেন্টি না। আর হচ্ছে সবগুলো প্লাসের আপনারা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা ব্র্যান্ডের সবগুলো ফ্রিজে 10 বছরের গ্যারান্টি রয়েছে কম্প্রেসরের, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এটি হচ্ছে 65% এনার্জি সেভিং মোড এখানে দেওয়া আছে। ফ্রিজটি আপনারা সবগুলো কালারই অ্যাভেলেবল পাবেন এখানে। তো বর্তমানে ডিসপ্লে করা আছে এখানে গ্রিন কালার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার উপরে যদি খুলে দেখে আপনাদের, তো উপরে হচ্ছে ডিপ চেম্বার দেখতে পাচ্ছেন, উপরের দিকে হচ্ছে ডিপ চেম্বার। তো ডিপে এখানে তাক রয়েছে, এখানে বর্তমান নাই কিন্তু এখানে তাক আছে। আর আপনারা এখানে অনেক কিছু রাখতে পারবেন, তো দরজার মধ্যে অনেক কিছু রাখতে পারবেন আপনারা। ডিপটি আপনারা দেখতে পাচ্ছেন, ডিপটি একটু ছোটো এবং নর্মাল হচ্ছে অনেক বড়। আপনারা যাদের ডিপ ছোটো যাদের পছন্দ, আপনারা এখানে এই মডেলের ফ্রিজটি নিতে পারেন। এটা হচ্ছে ডিপ ছোটো এবং নর্মাল হচ্ছে বড়। যাদের নর্মাল বড় প্রয়োজন তারা এটি নিতে পারেন। এটা আপনাদের এখানে কুলিং ফ্যান দেওয়া আছে এবং পাওয়ার ভলিউম বাটন সবগুলোতে যেরকম থাকে, এবং এলইডি লাইট রয়েছে, এবং 3টা রয়েছে তিনটা তাক আছে, এবং একটি ভেজিটেবল কেস আছে নিচের দিকে। আর সবগুলো ফ্রিজেই থাকছে আপনাদের জন্য একটি করে চামচ বরফ পরিষ্কার করার জন্য, এবং আর দুটি হচ্ছে বরফ আইস বক্স, দুটো আপনারা বরফের ট্রে আর কি দুইটা। তো আপনারা দেখতে পাচ্ছেন দরজার মধ্যে এখানে ব্যবহার বিধি রয়েছে কিছু, আপনারা এগুলো দেখে নিতে পারেন। এরপরে ডিমের কেস রয়েছে, ডিম অথবা আপনার লেবু যে কোনো কিছু আপনারা এখানে দিয়ে রাখতে পারবেন, এবং পানির বোতল আপনারা এদিক দিয়ে রাখতে পারবেন। তো এর আরেকটি মডেল রয়েছে, আপনাদেরকে যদি দেখাচ্ছি। একই মডেলের ফ্রিজ আরেকটি দেখতে পাচ্ছেন, সেম মডেলের ফ্রিজ, সেম সব কিছু সেম। এটাতে তাক রয়েছে, আগেটাতে তাক ছিল না, তো তাক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেম মডেলের ফ্রিজ দেখতে পাচ্ছেন। এটির প্রাইস হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকা হলে ফ্রিজটি কিনতে পারবেন। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই এখান থেকে আপনারা 1,000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবগুলো ফ্রিজে আপনারা যমুনা ব্র্যান্ডের যে কোনো ফ্রিজ কিনবেন এই দোকান থেকে, আপনারা সবগুলো ফ্রিজেই 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি আপনারা আমার ভিডিও দেখে আসেন, এবং আমার চ্যানেলের নাম যদি বলেন তাহলে অবশ্যই আপনারা 1,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই দোকানের অ্যাড্রেস এবং ফোন নম্বর যাবতীয় সব কিছু তথ্য দেওয়া আছে। আপনারা যাদের ভালো লাগে, যারা যমুনা ব্র্যান্ডের ফ্রিজ পছন্দ করেন তারা অবশ্যই এই দোকানটিতে আসবেন এবং ফ্রিজগুলো দেখে যেতে পারেন। তো এগুলোর প্রাইসের থেকে আপনাদেরকে 1,000 টাকা কম রাখা হবে। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে টিক দিয়ে দেবেন।